নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেলের নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, আমার হচ্ছে সামনের বছরের যে প্রিপারেশন সেগুলো নেওয়ার প্রস্তুতি আমার মানে খুব জোর দিয়ে চলছে। কারণ হচ্ছে আমি সামনের বছর আমি আরও সুন্দরভাবে প্ল্যান করে আমি আমার সেট আপটাকে চালানোর চেষ্টা করব এবং তার থেকে যাতে আরও বেশি এই বছরের তুলনায় যদি বেশি সাকসেস পাওয়া যায় সেই চেষ্টাটা আমি করব। তা সুতরাং হচ্ছে আমার কিছু জাভা পাখি এখনও অবধি রয়ে গেছে, মানে হচ্ছে ওই যে বড় পাখিগুলো বিক্রি করে দিয়েছিলাম, তার বাচ্চা ছোটো ছিল, সেগুলো আমি সব বেঙ্গলির কাছে আমি দিয়েছিলাম ফস্টারিংয়ের জন্য। সেই পাখিগুলো অনেকদিন ধরে রেডি হয়ে রয়েছে, সেইগুলোকে আজকে আলাদা করে নেবো। তারা পুরোপুরিভাবে খাওয়া শিখে গেছে এবং হচ্ছে অনেকদিন ধরেই শিখে গেছিলো, আমি সময়ের অভাবে বের করতে পারছিলাম না, তাই ভাবলাম আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এইগুলো যদি কেউ নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে আমি এইগুলো সমস্ত পাখি একবারে দিয়ে দেবো। আর থাম্বনেলের মধ্যে আপনারা যে দেখেছেন যে 500 টাকা জোড়া আমি জাভা পাখি যা আছে আমার সব দিয়ে দেবো, কিন্তু পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর বিশেষ করে যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, রেড আই, হোয়াইট জাভা আর হচ্ছে এখানে যা পাখি আছে সব আলাদা আলাদা ঘরের আলাদা আলাদা ব্লাড লাইনের বাচ্চা, আর সমস্ত বাচ্চাই আছে একই বয়সী। আপনারা যদি এরকম ধরনের পাখি যদি আপনার কলোনিতে ছাড়েন বা আপনার সেট আপে যদি রেখে দেন, তাহলে কিন্তু এখান থেকে সুন্দর রেজাল্ট পাবে। কারণ হচ্ছে জিনগতভাবে এদের যে বাবা মা ছিল তারাও কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করেছে এবং তার ফলে আমার সেট আপে তা প্রচুর আমি জাভার বাচ্চা পেয়েছি। কিন্তু আমার রাখার জায়গার অভাবে এবং হচ্ছে আমি গোল্ডেন ফিঞ্চটা আরও বাড়াবো আর লাভবারটা আমি আরও বাড়াচ্ছি বলে আমি হচ্ছে জাভাগুলো সমস্ত কিছু সেল করে দিয়েছি। ভবিষ্যতে আমি 1-2 জোড়া রেখে দেবো, যেগুলো দিয়ে আমি যাতে ভবিষ্যতে যদি আবার বাড়াতে চাই সেগুলো যাতে বাড়াতে পারি সেই জন্য আমি রেখে দেবো। তা সুতরাং বন্ধুরা, আপনারা যদি কেউ দিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে এখন যে মার্কেটে যে দানার দাম আছে সেই তুলনামূলকভাবে কিন্তু জাভা করাটা লাভজনক। তাহলে এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমি করছি না কেন? আমি করছি না এই কারণে যে আমার কাছে যে পাখি আছে লাভবার্ড পাখি, আমি হাই মিউটেশনে চলে গেছি, একটা তো অনেক দাম, লুটিনো বিশাল অফলাইনের কাজ করব আর হচ্ছে পেল ফেলোর কাজ করব, এইগুলো নিয়ে আমি কাজ করছি বলে আমি এখন জাভার দিকে আমি মনোযোগটা দিতে পারছি না। এবং এর সঙ্গে সঙ্গে গোল্ডেন ফিঞ্চের হাই মিউটেশন যেগুলো আছে সেই হাই মিউটেশন নিয়ে আমি সামনের বছর কাজ করব। যারা নেবেন তারা অবশ্যই এই জাভার থেকে সুন্দর রেজাল্ট পাবেন, এইটুকু আমার কনফিডেন্স আছে। এবার আমি প্রথমে বলে রাখি যে জাভা পাখি করতে গেলে কিছু পরামর্শ আপনারা দিয়ে দিই, যারা এই জাভা পাখি নেওয়ার জন্য বা থাম্বনেল দেখে আপনারা ভিডিওতে এসছেন, যে জাভা পাখি রোগ ব্যাধি হয় না বললেই চলে। জাভা পাখির কোনো রোগ ব্যাধি নেই, জাভা পাখির খাওয়া খরচা কম, জাভা পাখি শুধু ধান খায়, একটু সফট ফুড দেবেন আর অল্প যে দানাটা আছে দানার পরিমাণটা অল্প দিলেই জাভা পাখি সুস্থভাবে থাকে। এবং জাভা পাখি চিড়ে ভাত সব ধরনের শাকসবজি এগুলো কিন্তু জাভা পাখি খুবই পছন্দ করে। আর জাভা পাখি সব থেকে মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে স্নানের জল। জাভা পাখিকে যদি স্নানের জল আপনি শীত গ্রীষ্ম বর্ষা সবসময় যদি আপনি ঠিক মতো দিতে পারেন, অন্তত 2 বার করে যদি আপনি দিতে পারেন, তাহলে কিন্তু জাভা পাখি যত স্নান করবে তত কিন্তু সুস্থ থাকবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আর জাভা পাখি ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস এগুলো একটু প্রয়োজন হয়, যেগুলো যদি আপনি খাওয়া দাওয়ার মাধ্যমে যদি সারা বছর সফট ফুডের মাধ্যমে যদি দিতে পারেন তাহলে কোনো কথাই নেই। আর তা না হলে মাল্টিভিটামিন ক্যালসিয়াম আপনি ইউজ করতে পারেন সারা বছর ধরে। ফিডিং টাইমে মাল্টিভিটামিন ক্যালসিয়াম দিলে হবে না, সারা বছর ধরে আপনাকে জিনিসটাকে ফলো করতে হবে। আর আরেকটা কথা বলে রাখি যে জাভা পাখি করতে গেলে একটুখানি যেখানে আলো বাতাস আসে সেখানে রাখলে ভালো হয়। আর যদি মনে করেন যে আপনার বাড়িতে আলো বাতাস ঢুকছে না, তাহলে কিন্তু ভিটামিন D3 অবশ্যই ইউজ করবেন। সেটা হচ্ছে আলাদাভাবে দোকান থেকে কিনে এনে ভিটামিন D3 সফট ফুডের মাধ্যমে বা জলের মাধ্যমে পাখিদের প্রোভাইড করতে পারেন। তাহলে হচ্ছে যে রোদের আলোর অভাবে যে সমস্ত সমস্যা আসে সেগুলোর থেকে আপনি মুক্তি পাবেন। যাক, আমি আর বেশি কথা বলবো না। আপনারা যদি কেউ দিতে চান একেবারে কম দামে আমি পাখিগুলো বিক্রি করেছি, কারণ হচ্ছে আমার কাউন্টার পুরো ফাঁকা করতে হবে। আমার এখানে কিছু কেজ আছে, সেই কেজগুলো বেরিয়ে গিয়ে নতুন কেজ ঢুকবে এবং আবার সেট আপের উপরে সিলিং হবে, এরকম অনেক ধরনের কাজ আছে। কারণ হচ্ছে আবার ব্রিডিং বক্স আস্তে আস্তে খোলা শুরু করে দিয়েছি। আবার লাভবার্ডের অ্যালবিনো বাচ্চা, লুটিনো বিশাল বাচ্চা যা ছিল সেগুলো সব বেরিয়ে যাচ্ছে। এবার হচ্ছে আস্তে আস্তে আমি খুলে দিচ্ছি বক্স। এবং আপনাদের যদি অ্যালবিনো রেটাই বা লুটিনো বিশাল যদি লাগে তাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 6289491091। যাই হোক, এবার আমি পাখিগুলো ধরে আলাদা করে আপনাদের দেখাচ্ছি।
তা বন্ধুরা আমার পাখিগুলো ধরে নিয়েছি, এখানে 8 জোড়ার মতন বাচ্চা আছে, আর এগুলো হচ্ছে সবই 3 থেকে 4 মাস বয়স, এবং এগুলো হচ্ছে সামনের বছরে ব্রিডিং টাইম আসতে এটা খুব সুন্দর ব্রিডিং করবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। এখানে আছে রেড আই জাভা, একদম হোয়াইট কালারের, আর হচ্ছে লাল চোখের পাখি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর হচ্ছে বিশেষ করে যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছেন, তারা বিশেষ করে তাদের আমি বলছি, যদি এই পাখিগুলো নেন খুবই উপকার পাবেন, আর হচ্ছে খুব সুন্দর রেজাল্ট করতে পারবেন। আর তারপরেও আমি আছি আপনাকে পুরোপুরিভাবে গাইড করার জন্য। কিন্তু 500 টাকা জোড়া, কিন্তু এই হিসাবেই যারা হচ্ছে বেশি পরিমাণে নেবে তাদের জন্য 500 টাকা জোড়া। তাই বলতে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার নাম্বার হলো 6289491091। আরেকবার বলছি 6289491091।